আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আমার হাতে এখন যে ফোনটি দেখতে পাচ্ছেন, এই ফোনটি স্যামসাং A53। এটি কাস্টমার বলেছে ডিসপ্লে সমস্যা। এটি আমি ফোনে হাতে নিয়ে দেখলাম, এটি ফোন চার্জ ওকে, চার্জ হচ্ছে, চার্জের শব্দ শোনা যাচ্ছে। দেখতে পারতেছেন 1.1 এম্পিয়ার মোটামুটি নিচ্ছে। এই ফোনটি হাত থেকে পড়ে যাওয়ার পরে ডিসপ্লে হোয়াইট ডিসপ্লে কিভাবে রিপেয়ার করা যায় আমার চ্যানেলে এর আগে আরও ভিডিও আছে এবং ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, দেখতে পারবেন। ডিসপ্লে চেঞ্জ ছাড়া কীভাবে ডিসপ্লেগুলো রিপেয়ার করা যায়। বর্তমান সময়ে এই ফোনগুলা আপনার হাত থেকে পড়ে গেলে কিংবা কোনোভাবে কোনো চাপ খেলে এই ডিসপ্লে কানেক্টর থেকে কিছু প্রিন্ট ছেড়ে দেয়, কানেক্টর থেকে আলাদা হয়ে যায়। এই কারণে এই ফোনগুলো হোয়াইট ডিসপ্লে, তারপর কিছু কিছু টাইমে ব্ল্যাক ডিসপ্লে চলে আসে। এই ফোনগুলো কীভাবে রিপেয়ার করা যায় সেজন্য ছোট করে আপনাদের সামনে একটি ভিডিও করার চেষ্টা করতেছি। ভিডিওটি আশা করি ভালো লাগবে। আর আমার চ্যানেলে বিশেষ করে আইফোন রিলেটেড ভিডিও সবচেয়ে বেশি। আইফোনের যে কোনো যাবতীয় সমস্যা আমি বাংলায় সম্পূর্ণ এক্সপ্লেন করার চেষ্টা করি। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, আমার চ্যানেলটি নিচে ডিসক্রিপশনে দিয়ে দেবো, চ্যানেলটি করে আসতে পারেন। সম্পূর্ণ আইফোন রিলেটেড ভিডিও দেখতে পাচ্ছেন। এটির মডেল স্যামসাং A53, স্যামসাং A53 5G। ডিসপ্লে রেবনের কানেক্টার ঠিক আছে। ডিসপ্লে মাদারবোর্ড যে কানেক্টার, সেটি একটু প্রেশার খাইলেই এটা আপনার ডিসপ্লে কানেক্টার মাদারবোর্ড থেকে আলাদা হয়ে যায়। আপনারা প্রথমত, আমি মাইক্রোস্কোপে সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি, প্রথমত হালকাভাবে টুইজারের সামনের পাশ দিয়ে হালকা হালকা ধাক্কা দেওয়ার চেষ্টা করবেন। ধাক্কা দিয়ে দেখতে পারেন যে কোনো সাইড নড়ে কিনা। দেখতে পাচ্ছেন আমাদের এই সাইডটা হালকাভাবে নড়তেছে, তার মানে আমাদের এই সাইডটা থেকে সমস্যা। আমরা কানেকশনগুলো সুন্দরভাবে রিপেয়ার করে দিলে আমাদের ডিসপ্লেটি 100% চলে আসবে। ভিডিওটি ইনফরমেশনের জন্য, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে পারেন। ভিডিওটি অনলি ইনফরমেশনের জন্য। অনেকেই আছেন ডিসপ্লে নতুন লাগানোর পরও সেম প্রবলেম। আপনারা খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে চেষ্টা করেন না যে সমস্যাটা কোথা থেকে আসতে পারে। অনেকে বলে দেয় যে এটি ডিসপ্লে গ্রাফিক্স আসতেছে না, সেটটি চালু হচ্ছে, গ্রাফিক্স আসতেছে না। এটি সম্ভবত সিপিউর সমস্যা হতে পারে কিংবা গ্রাফিক্স লাইট আইসির সমস্যা হতে পারে। কিন্তু আপনারা প্রথমত এই 4G 5G আপডেট যে ফোনগুলা, এই ফোনগুলা কানেকশন ঠিকমতো না পেলে ব্ল্যাক ডিসপ্লে চলে আসে, হোয়াইট ডিসপ্লে আসে। বিগত দিনে এরকম ডিসপ্লে রিপেয়ার কাজ অনেক করেছি, সেজন্য ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরা। দেখতে থাকেন ভিডিওটি, আশা করি ভালো লাগবে। এর আগে সেম সমস্যায় আমি এর আগেও করেছি, সেমভাবে রিপেয়ার করেছি, সেমভাবে সমস্যা পেয়েছি। সেটিও হাত থেকে পড়ে যাওয়া ফোন ছিল। আর এই কানেক্টারগুলো এমন দুর্বলভাবে লাগানো থাকে যে একটু চাপ খেলেই, একটু হাত থেকে পড়ে গেলেই কানেকশনগুলো ছুটে যায়। তারপরও আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি, দেখানোর চেষ্টা করতেছি, এর পরবর্তী টাইমে আপনাদের কাছে সেম সমস্যার জন্য যদি কোনো ফোন এসে থাকে, তখন আপনারা এই ফোনগুলো আগে ডিসপ্লে বেজ এবং রেবন এগুলো সুন্দরভাবে আগে চেক দিয়ে নেবেন। যাই হোক, কথার ভিতরে আমাদের কাজটি সাকসেস হয়ে গেছে এবং কাজটি করার চেষ্টা করছি। এখন সুন্দরভাবে ক্লিন করে মাদারবোর্ডে ফিটিং দিয়ে দেখব আমাদের কাজটি সমাধান হয় কিনা। আশা করি সমাধান হয়ে যাবে। এখন তারপরও লাইনগুলো লাগানোর পরে আবার টুইজারের মাথা দিয়ে হালকাভাবে ধাক্কা দিয়ে দেখতে পারেন যে কানেকশনগুলো অ্যাডজাস্ট হয়েছে কিনা। আমরা আবার সার্ভিসিং টেবিলে ফেরত আসলাম। এখন মাদারবোর্ডটি বডিতে কানেকশন দিয়ে দেখব। আপনারা পরবর্তীতে যদি কোনো ফোন এসে থাকে, তখন
আপনারা রেবন এবং ডিসপ্লে কানেক্টর বেজ এগুলো সুন্দরভাবে আগে আইডেন্টিফাই করে দেখবেন সম্পূর্ণ ওকে আছে কিনা, তারপরে ডিসপ্লের রিপ্লেসের জন্য ডিসিশন নেবেন। ফোনটি একটি মহিলার ছবি স্ক্রিনে সেভ করা আছে। আমি প্রাইভেসির জন্য স্ক্রিনের ব্লার করে রেখেছি। তারপর আপনাদের টাচে ওয়ার্কিং করে কিনা সেটি দেখানোর চেষ্টা করব। আলহামদুলিল্লাহ আমাদের টাচটিও সুন্দরভাবে ওয়ার্কিং করতেছে। ধন্যবাদ আমার ভিডিওটি এত সময় দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে সুন্দর একটি মন্তব্য করতে পারেন।